গাইজ আজকে আমরা নদী ঝর্ণার উদ্দেশ্যে বেরোচ্ছি। এটা আমার প্রথম ভয়েস ব্লগ ভিডিও। এর আগে একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম, সেটাতে ভয়েস ছিল না। তো এখন বাজছে 5:10। তো আমরা এখন বেরিয়ে এখান থেকে আমি বাইরে যাব। আমার একটা ফ্রেন্ড আসবে, আমাকে নিয়ে চুনোখালি পর্যন্ত যাবে। ওখানে আর একটা ফ্রেন্ডের সঙ্গে যাব। আজকে আমি আমার বাইক নিয়ে যাব না। তো ওরা দেখি ওদের আসার জন্য অপেক্ষা করছি। ওরা আসলেই বেরিয়ে যাব। গাইজ আমার বন্ধুরা অনেক দেরি করে ফেলেছিল আসতে, সেই কারণে আমরা ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। বহরমপুরের একটা পেট্রোল পাম্পে অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম তাদের জন্য। শেষমেশ অবশেষে তারা চলে এসেছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তারপরে রাস্তায় ভিডিও শ্যুট করেছি। এই তো বাড়ি থেকে রওনা দিয়ে একদম সোজা পাপ্পু ধাওয়ায়। বাড়ি থেকে বেরিয়ে ভিডিও করার কথা ছিল, কিন্তু বন্ধুরা না আসার কারণে ভিডিওটা হয়নি। বন্ধুদের কাউকেই পাইনি। আমরা তো এখানে পাপ্পু ধাবাতে দাঁড়ালাম, ওরা এখানেই আসবে বলছে, দেখা যাক। মোটামুটি আমরা 35 কিলোমিটার রান করে আমরা পাপ্পু ধাবায় চলে এসেছি। আমাদের সব বন্ধুদেরকে একটা একটা করে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমাদের বাদশাদা, এটা হচ্ছে আমাদের আদিসদা। আচ্ছা আচ্ছা, বাসির খান। আচ্ছা, মুখটা দেখা একটু। এটা হচ্ছে আমাদের তহিদুলদা, আর এটা হচ্ছে আমাদের বাদশাদা, আর এটা হচ্ছে আমাদের খুব কিউট মামু, সবারই মামু, দশের মামু। আর এটা আমার, ঠিক আছে। আর আর কালো কোথায়? আর কালো কোথায়? আজিজের মুখ দেখানো হয় নাকি? আজিজ দেখে দে। গানা হচ্ছে কি? গানা এখন পর্যন্ত চালু করতে হচ্ছে না, করতে পারবো না। চার্জই দেয়নি মাল। আমাদের সব রাইডার এখন এক জায়গায়। আমার সাথে দুজন অ্যাড হয়ে গেছে এক্সট্রা। আমাদের মিউজিক রেডি, মিউজিক সিস্টেম দেখা যাচ্ছে। অবশেষে সব রাইডারগুলো এক জায়গায় হয়ে আমরা জার্নি স্টার্ট করলাম। আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলের দিকে এগোচ্ছি। আপনারা আমাদের সঙ্গে সঙ্গে সুন্দর প্রকৃতির দৃশ্যর মজা নিন।
প্রায় 80 কিলোমিটার পেরিয়ে আমরা হিরন ব্রিজ ঢুকছি। তো হিরন ব্রিজটা আপনারা দেখুন। সত্যি খুব অসাধারণ ব্রিজ। যদি আসার পথে দেখানোর সুযোগ হয়, রাত্রে ব্রিজটি আরও অসাধারণ লাগে দেখতে। লাইট জ্বলে চারিদিকে, খুব সুন্দর লাগে। যদি সুযোগ হয় একবার দেখিয়ে দেবো। গাইজ অবশেষে আমরা ঝাড়খণ্ড বর্ডার ক্রস করলাম। এবার সামনে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাচ্ছি, খুব সুন্দর জায়গা।
僕のパートナーは君だけだ。আমরা বিহারের মধ্যে একটা পাহাড়ের মধ্যে চলে এসেছি। সে পাহাড়ের নাম কি তাও জানি না, জায়গার নাম কি তাও জানি না, জাস্ট একটা ড্যামের কাছে চলে এসেছি। ভালো জায়গা, চারিদিকে পাহাড়, তার মধ্যে একটা ড্যাম। এরপর আমরা মতিঝর্ণার জন্য বেরোবো। এখানে একজন আমাদের এখানকার মধ্যে চেনে, জায়গাটা নাম জানে না কিন্তু জায়গাটা চেনে, ওই কারণে আমরা এখানে এসে দাঁড়ালাম। তারপর থেকে এখান থেকে বেরিয়ে আমরা মতিঝর্ণায় যাব।
জুমিং ডেটা অন করতে বলছে, কি করি বলো তো? কিছু করতে হবে না, তুমি যাবে। তাহলে হয় এখানকার সবাই মজা করছে বেশি, কত সুন্দর। এখানে দুজনダーリンさん言ってくれればそれで भैया कौन सी जगह 僕のパートナー君だ क्या け नाम क्या है? আমাদের মামু কিরকম ভাবে সুন্দর লাগছে, কি কেমন বলবেন না, পালিয়ে গেল কি ব্যাপার? আর আমাদের চ্যাটাতে এসছে, চ্যাটাতে আপনার জায়গাটা আপনার কেমন লাগছে? হ্যাঁ, অসুবিধা নাই। আমার একটা ভাইয়ের খুব দুঃখ, গান কেউ নাচছে না, সেই জন্যে এই ক্যামেরাটা ভিডিও করলে না মানে খুব বড় বড় চলে আসছে, জুম হয়ে যাবে না। এই জন্য নামতে গিয়ে তো আমাদের গান বহুত যুদ্ধ করে নামলাম উপর থেকে, ওইখানে ছিলাম। জলে না না ফোন পড়ে যায়, খালি হবে। অবশেষে নিচে নামলাম, সব ছবি টবি তুলছে, শুধু পাথর, আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, পা কাম হয়ে যাবে ওই জন্যে। জলের বেশ স্রোত আছে এখানে। আমার একটা ভিডিও করো, তোমরা একটা ভিডিও করো। আন্ধা লাগছে, মুভি তো বুঝতে পারছি না। আরে একটা ভিডিও করা ওখান থেকে।
আমাদের দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের দাদা কৌশিক দাদা পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী কিনে নিয়ে চলে এসেছে। আমরা কৌশিক দাদার পেছন পেছন যাচ্ছি, কারণ আমাদের তো অতটা নলেজ নেই, সেই কারণে কৌশিক দাদা আমাদেরকে সব কিছু দেখাবে এটার সম্বন্ধে। কৌশিক দাদা এর আগে ছিল এখানে, তো এটার সম্বন্ধে আমাদেরকে কৌশিক দাদা বলবে ব্যাপারটা কি না কি কি কতটা কি সিঁড়ি আছে, এখানে নাকি অনেক সিঁড়ি আছে। ব্যাস ঢুকতে না ঢুকতে সবারই ফটোশ্যুট শুরু হয়ে গেল। আমার হাতেও কৌশিক দাদা মোবাইলটা ধরিয়ে দিয়ে বলল আমার কয়েকটা ফটো তুলে দাও। ব্যাস পোজ মারা শুরু, যে যেমন সে তেমন তার মতো ফটো শ্যুট করতে লাগলো। আরে ঠিক আছে সব জায়গা সম্বন্ধে কিছু বলো। এটা হলো শিবগাদ্রি বাবার ধাম, এটা হলো আমাদের বিহারে, ঠিক আছে। তো আমরা মোটামুটি বহরমপুর থেকে এখন বহরমপুরে আমরা সকাল 7টার সময় বেরিয়েছি, এতক্ষণ বাজে 11:58, মানে আমাদের অনেকক্ষণ লেগে গেল আসতে। তার মাঝখানে আমরা অনেক জায়গায় আটকিয়েছিলাম। আর কিছু খাইনি সেটা বলো। কিছু খাইনি এখনো পর্যন্ত, সবাই আমি না সবাই একসাথে এখনো না খেয়ে আছে। এখান থেকে ঘুরে উপরে যাবো, উপর থেকে ঘুরে এসে তারপরে পুজো দেবো, পুজো দিয়ে উপর থেকে ঘুরে এসে পুজো দেবো। এই বক্সটা কই, বক্সটা ও স্নান করে দাও। দিয়ে উপরে গিয়ে বাবা তোমার দরবারে পাগলের খেলা গান লাগাবো, লাগিয়ে ছেলে পিলে সব একসাথে পাহাড়ের ছাদে बंद कर दीजिए। इधर में 108 सीढ़ी है ना। आप लोग बंगाल का है ना? बंगाल से आए। हाँ, ऐसा हम पहचान लिए। पहचान लिया? पहचान नहीं हाँ? बोली में। अच्छा अच्छा, बोली में पहचान लियो। अभी पहचान लोगे जब जो हिंदी में बात करूंगा तो मैं। आप लोग का भाषा तो पहचान नहीं, कहीं आप लोग इतना अच्छा से हिंदी नहीं बोलने से। हाँ, अच्छे से हिंदी नहीं बोलते तो बांग्ला- भोजपुरी से अच्छे से बोलते हैं हम लोग। इतना आदमी आता ना सब पहचान लेते, कहाँ बंगाल का उधर का जगह पर। कुछ नहीं होता। बहुत आदमी रहता है। वाओ। সিঁড়িতে উঠতে ए भाई गानটা লাগাও। দাঁড়াও, আমি এমনিতে পাহাড়ে উঠছি, তারপর আবার সিঁড়ি, মানে সবসময় উঠতেই হচ্ছে উপরে। পাহাড়ে এসে এটা একটা সমস্যা, মানে বিশেষ করে আমাদের জন্য যারা মানে এই যে আছে পাতলা মানুষ, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু মোটা হয়ে গেলে ব্যাস। চলো ওরা আসুক, আমরা এটা ভাই। আমাদের দাদা পুজোদের জন্য সব কিছু সামান কিনে নিয়েছে। পুজোর জন্য এই যে ধূপকাঠি, বাতাসা, নকুলদানা সমস্ত কিছু নেওয়া আছে। 108খানা সিঁড়ি এবার উঠছি, হাঁপিয়ে পড়েছি সকাল থেকে না খেয়ে এখনো পর্যন্ত। কি দরকার ছিল এখন আমার দৌড়ে উঠার? এই দেখো উঠতে পারছি না, আমাকে ধরে উঠছে। আসো ভাই, অসুবিধা নেই, আমি আছি তোমার সাথে। কমপ্লেন দিয়ে মুছে মুছে পরিষ্কার হয়েছে। সবাই হাঁপিয়ে গেছে, এখানে আজিজ, এখানে বাকি সব। আর কোথায় গেল টিম মেম্বার? বেশ, অবশেষে আমরা একদম উপরে পৌঁছে গেলাম। সবাই প্রসাদ খাচ্ছে এখানে বসে বসে, সুন্দর জায়গা। সে কই?
চারিদিকে কেমন একটু ওয়াও ওয়াও চলছে। ঘুরি ঘুরে বলে বলে ঘুরে ঘুরে দেখাও, চারিদিকটা একটু ঘুরে 1 ঘন্টা বাজাও। সবাই ক্লান্ত। চেরুল ব্যাগের মধ্যে বছরে একদিন খারাপ লাগতো ভারত মিশিয়ে দিত পারা। লাগাও গান লাগাও, নাচ ছেলে ভিডিও করবে এখন। বিহার ভোট দিল বিহার তারপরে আরেকজন উঠে পড়লো, কেউ কেউ দাঁড়াচ্ছে, আমি প্রেম করছি, কেউ কেউ নিচ থেকে উঠছে। আসো ভাই আসো আসো, এলে এসো। কে বললো ICICI Bank iMobile Pay app। এতটা সিঁড়ি ওঠার পর আমাদের সবারই একদম হালাত খুব খারাপ হয়ে গেছিলো। শুধু কৌশিকদার আর কয়েকজনের মানে শরীরে এনার্জি ছিল, বাকি সবারই শেষ। আমরা ততক্ষণ প্রায় 200 প্রায় 150 সিঁড়ি উঠে গেছিলাম। সিঁড়িতে উঠে গিয়ে সবাই বসে বসে শো দেখছিল, কৌশিকদার ডান্স চলছিল। বাচ্চা বাচ্চা নিতে লাও।
কোসিকে দাদাকে শোনাইছিল আর আমার আমাদের ঘুরতে ঘুরতে প্রায় 1টা বেজে গিয়েছিল। আমরা লাঞ্চ করতে একটা দোকানে গিয়েছিলাম। দোকানে কিছু লোক বলছিল যে মতি ঝর্ণা নাকি বন্ধ কোনো দুর্ঘটনার কারণে। তো ওনারাই আমাদেরকে আর একটা ঝর্ণার মানে কথা বললো। তো আমরা সেটা দেখার জন্য রওনা দিলাম। ওটা বেশি দূরে না, এখান থেকে হয়তো আমরা যেখানে ছিলাম সেখান থেকে মোটামুটি 30 কিলোমিটার মতো। চলে এসছি। আবার সিঁড়িতে উঠতে পারবো না গো। আমাদের সিঁড়ি দেখে এতটাই ভয় লাগছিল যে আমরা প্রায় 200টা উপরে সিঁড়ি উঠেছি এবং নেমেছি। 200টা সিঁড়ি ওঠা নামা, প্রায় 400টা সিঁড়ি দেখলেই ভয় লাগছে, এমন একটা ব্যাপার হয়ে গিয়েছিল। ভালো ছিল, আপনি রোদ দিলে চলে আসলেন। আচ্ছা, কোথা আমরা কোনটা দিয়ে যাবো, উপর দিয়ে না নিচ দিয়ে? কি দেখতে যাই উপর থেকে নিচে। নিচে আসবো, আসিস কোথায়, নিচে না পড়ে? এটা জঙ্গল তো, ভয়ানক জঙ্গল তো। হ্যালো, আজকের ট্রিপ এখানেই শেষ। এখান থেকে বাড়ি ঝর্ণা। আদিল ভাই এক্সপিরিয়েন্স কেমন হলো বলেন? হ্যাঁ, ভালোই লাগলো, কিন্তু আমাদের যেটা যাওয়ার ইচ্ছা ছিল মতি ঝর্ণা, যাক হবে, আবার হবে। ট্রিপ হতেই থাকছে, কোনো টেনশন নাই, আবার হবে। তোমাদের বক্তব্য নাই? ঠিক আছে, তোমাদের বক্তব্য নাই, বক্তব্য থাকবে কি করে? বিয়ে শাদী হলে তবে তো থাকবে, না থাকলে আন্দাজে কি করে আসবে? গাইস, ভিডিও আমরা এখানেই শেষ করছি।
আবার দেখা হবে আবার পরের ব্লগে। তো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে উৎসাহ পেয়ে আমি পরের বার আরও ভালো ভিডিও বানাতে পারি। এটাতে বেশি ভয়েস ভিডিও দেওয়া হয়নি, বাকিটাতে চেষ্টা করব ভালো এবং ভয়েস ভিডিও দেওয়ার। আর আমার পুরো রেকর্ডিং টাইপ ফোনে করা হয়েছে, কোয়ালিটি অতটাও ভালো হবে না। নেক্সট টাইম ট্রাই করব ভালো কোয়ালিটির ক্যামেরা দিয়ে ভিডিও করার। থ্যাংক ইউ।